হ্যালো সকলকে, আমি রিয়া। তোমাদের সকলকে জানাই দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। আমি আজ একটা নতুন আর্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর তোমরা হয়তো সকলেই বুঝেই গেছো যে আমি কি আর্ট করতে চলেছি। যেহেতু দুর্গাপুজো, তাই ভাবলাম একটা দুর্গা প্রতিমার ছবি আর্ট করা যাক। যেই ভাবা সেই কাজ। তবে আজ একটু অন্যরকম করতে চলেছি। সেটা হলো পাড়ায় পুজো হলে চাঁদা আদায়ের রসিদ বাড়িতে আসে। তো আমি সেখানে একটি মায়ের প্রতিমার ছবি দেখেছিলাম। তো ছবিটি দেখে বেশ আমার ভালো লেগেছিল। সেই ছবিটি দেখে আমি মনে মনে ভেবে রেখেছিলাম যে আমি এই মায়ের মুখটি আঁকবো। তো সেই কথা মতোই আমি বসে পড়েছি মায়ের ছবিটি আঁকতে। আমি প্রথমেই আর্ট খাতাটিতে লাইন টেনে নিয়ে মায়ের ছবিটি অঙ্কন করে নিয়েছি। এবার আমি ধীরে ধীরে রং করা শুরু করে দিয়েছি। আমি প্রথমে প্যাস্টেল কালার দিয়ে শেড করে নিয়েছি, তারপরে আবার অ্যাক্রিলিক কালার দিয়ে কোট করে নিয়েছি। এবার মায়ের চোখ দুটো অঙ্কন করে নিলাম। আর তোমরা দেখতেই পারছো চোখ দুটো অঙ্কন করার পর কত মিষ্টি লাগছে মায়ের মুখটি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের মায়ের মুখটি কেমন লাগছে। তারপর মায়ের চুলগুলো কালো রং করে ফেললাম। এবার মায়ের মুকুটটি রং করার পালা। তবে এখানে আমি মায়ের মুকুটটি চাঁদা আদায়ের রসিদটির মতো করিনি। এখানে কিছু কিছু ডিজাইন আমি নিজের মতো করেই করে নিয়েছি। হ্যাঁ, তবে চাঁদা আদায়ের রসিদটিতে কিছু কিছু ডিজাইন আমার ভালো লেগেছিল, তো সেগুলো আমি অ্যাড করে দিয়েছি। মায়ের মুকুটটি গ্রে কালার করে নেওয়ার পর আমি হোয়াইট কালার দিয়ে ডিজাইন করে দিয়েছি, যাতে কিছুটা ইউনিক লাগে। মায়ের মুখটিতে কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমি সিঁদুরটি পরিয়ে দিলাম লাল রং দিয়ে। এখন মুখটি বেশ সুন্দর লাগছে, আর এটা আমার পার্সোনাল মতামত। আর তোমাদেরও কি তাই মনে হয়? তারপর মায়ের কানেরটি এঁকে নিলাম। আর তোমরা হয়তো অনেকেই ভাববে কেন আমি এত দেরি করে এই ভিডিওটি পোস্ট করছি। কারণ আমি ছবিটি আঁকতেই অনেক লেট করে ফেলেছি। দুর্গা মায়ের শাড়িটি আমি লাল এবং সবুজের মধ্যে রেখেছি। আর তোমাদের এই কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই জানাবে, বা কি করলে আবার বেশি ভালো লাগতো সেটাও জানাবে। তারপর আমি শাড়ির মধ্যে কিছু ফুল ফুল ডিজাইন করে দিয়েছি এবং উপরের মুকুটটিতে হালকা কিছু আঁকিবুকি করে নিয়েছি। অবশেষে কমপ্লিট হলো আমার দুর্গা মায়ের ছবিটি। আর তোমাদের কেমন লেগেছে ঝটাফট কমেন্টে জানিও।